আসসালামু আলাইকুম। নতুন শিপমেন্টে আবার 6S অল্প কিছু প্রোডাক্ট পেয়েছে হাতে, অল্প কিছু একবার অথেন্টিক প্রোডাক্ট। এই যে ক্যামেরা, এদিকে আসো। এই যে ক্যামেরা 100 ক্যামেরা হবে, একবারে জুম অরিজিনাল ডিসপ্লে, একদম অরিজিনাল প্রোডাক্ট, সবকিছু অরিজিনাল। 100 ব্যাটারি হবে, অল্প কিছু। 5S পেয়েছে অল্প কিছু। 6S নিতে গেলে আপনাকে দিতে হবে 7,000 টাকা অনলি, আর 5S নিতে গেলে আপনাকে দিতে হবে 4,500 টাকা অনলি। যারা নিতে চান তাড়াতাড়ি আসেন, অল্প কিছু 16 ডিসেম্বর আগে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।